রাস্তায় বের হলে পপকর্ন হয়ে যাবার মতো অবস্থা। মে মাস শেষ হতে চললেও বর্ষার কোনো আগাম খবর নেই। তাই কলকাতা ছেড়ে পালানোর প্ল্যান ভেজে ফেললাম এবং জাস্ট পালালাম। শিয়ালদা থেকে ট্রেন ধরে পরদিন সকালে এনজিপি নামতেই মনটা ভালো হয়ে গেল। ঝিরঝিরে বৃষ্টি আমাদের স্বাগত জানালো। এনজিপি থেকে গাড়ি নিয়ে রওনা দিলাম। ঘণ্টা তিনেকের মধ্যে এসে পৌঁছলাম কালিম্পংয়ে। কালিম্পংয়ে একটু ব্রেক নিয়ে চললাম 18 কিলোমিটার দূরের পেডংয়ের উদ্দেশ্যে। পেডং পৌঁছলাম দুপুরের মধ্যেই। এখানে হোমস্টে ব্যবস্থায় থাকা খাওয়া। মাকান মালকিন এবং মালিক দুজনই বেশ ভালো, আন্তরিকও। ঘাঁটি গাড়লাম ছবির মতো সুন্দর বাড়ির একতলায়। ঘর থেকে বের হতেই মনে হলো যেন ফুলেদের সংসারে ঢুকে পড়েছি ভুল করে। চোখের ফ্রেম জুড়ে অজস্র রং বেরঙের ফুল ফুটে আছে, আর তাতে ভিড় জমাচ্ছে প্রজাপতিরা। তেরোশো শতকে পেডং ছিল সিকিমের রাজার অধীনে। তারপর ভুটানের রাজা এর দখল নেন। ভুটানের রাজাকে হারিয়ে 19বিংশ শতকে ব্রিটিশরা এর দখল নেয়। অতীতে ভারত থেকে তিব্বত পর্যন্ত বাণিজ্য পথ বা সিল্ক রুট ছিল পেডংয়ের ওপর দিয়ে। পশ্চিমবঙ্গ সিকিমের সীমান্তে 5200 ফুট উচ্চতায় পেডং এক আশ্চর্য সুন্দর জনপদ। হিমেল হাওয়াকে সঙ্গী করে সর্বাঙ্গে মেঘ মেখে ইচ্ছে মতো হেঁটে বেড়ানো যায় যেখানে সেখানে। পেডংয়ে যত না দেখার জিনিস আছে, তার চেয়ে বেশি আছে সবুজের শান্তি। ওক, পাইন, বার্চের দল সার বেঁধে দাঁড়িয়ে, আর অজস্র বাঁশ ঝাড়, যার অর্থই পেডং। ভুটানের রাজার তৈরি দামাংসাং দুর্গ এখন খণ্ডহার। তবে মোনাস্ট্রি রয়েছে দুটো, একটা পাহাড়ের মাথায় আর একটা কিছুটা নিচে, যার পোশাকি নাম সামচেন দর্জি গুম্ফা।
সামচেন দর্জি গুম্ফায় না গেলে জানতেই পারতাম না বৌদ্ধ লামারা এতটা ক্রিকেট অনুরাগী। ঘাসহীন পাথুরে ময়দানে ফুটবলেও মেতে থাকতে দেখলাম পেড়ংয়ের তরুণদের। ক্রিকেট ফুটবলের দারুণ সহাবস্থান। পেড়ংয়ে ফরাসিরা সেক্রেড হার্ট চার্চ বানিয়েছিল। সেই গির্জা আজও দিব্যি মাথা উঁচু করে দাঁড়িয়ে। ছোট্ট জনপদ, কুটকাচালির ইঁদুর দৌড় এখনো এসে পৌঁছয়নি এখানে। একরত্তি জিপ স্ট্যান্ড আর ছোট্ট বাজার, ব্যাস শহর শেষ। ব্যস্ততা শব্দটা এখানকার অভিধানে নেই। দূষণ জাল বিছাতে পারেনি, এই উচ্চতায় পৌঁছতে পারেনি হিংসা, বিদ্বেষ, হানাহানির রাজনীতি। মায়ের চুলের ফিতের মতো সরু রাস্তা হারিয়েছে পাহাড়ের বাঁকে। সবুজ উপত্যকা দুপাশে রেখে হাঁটতে হাঁটতে মনে হচ্ছিল একটা কবিতার পাতা উড়ে এসে পড়েছে পায়ের কাছে। সে কবিতা জলের আখরে লেখা। অরণ্যের সবুজ মাখা অক্ষরে অক্ষরে ফুলের রেণু লেগে রয়েছে। ভাষা তার স্তব্ধতার। নৈশব্দ থেকে উঠে আসছে সবুজ মখমলের পোশাক পরা পাহাড়। তার ধাপে ধাপে সবুজ ক্ষেত হাতছানি দেয় রূপকথা দেশের। অচেনা মেঘের দল নেচে নেচে যায় আমারই পাশে পাশে। তাদের শরীরে বৃষ্টির গন্ধ পাই। জলরঙা আঁকা ছবি মিশে যায় কবিতার গভীরে। সভ্যতার সমস্ত পোশাক খুলে ফেলি। দিগন্ত কুসুম রেখায় আশ্চর্য আলোর ভেতর ঘুমপাড়ানি গান ভেসে আসে। যাবতীয় স্মৃতি মুছে যায়। বিষাদেরা হেঁটে যায় শহরের দিকে, আর আমি পথ হারিয়ে ঘুমিয়ে পড়ি দিগন্ত রেখায়। আশ্চর্য আলোর ভেতর রাতভর বৃষ্টি ঝরে পড়ে অরণ্যের গালিচায়। অলিক মুহূর্তের বুদবুদে স্পর্শ চেনা তৃষিত গ্রন্থিরা দেখো আজ বন্ধনহীন।